চন্দ্রধর বলি কেন তার পুত্রকে বিবাহ দিতে যাচ্ছে ও জানি না করে এই চন্দ্রধর আমি যে এই চাই দাও তোমার পুত্রের সঙ্গে বিবাহ দিয়ে রাখবে শিলহবাসের কক্ষে তারপর আমার বিষধর সর্প গিয়ে তোমার পুত্র লক্ষ্মীন্দরকে করিবে দংশন। হে চন্দ্রধর এই যুদ্ধে হবে তোমার পরাজয় এই শঙ্করদের মানুষের হবে জয়। কিন্তু ওই চন্দ্রধর বলি তার পুত্রের গ্রহণে যাচ্ছে এই শুভ দিনে সকল দেবগণ কামনা করেছে সকল দেবগণ জনে পূজা অর্চনা করেছে কিন্তু সেই স্মরণ করে একটু বলে যে আমার না আমার চোরের দায়নি এক মুষ্ঠ পুষ্প দিলে আমি এখন কি করি বিলম্ব নয় অবিলম্বে চাকরি করে যাবো আমি বিদ্যাকে আমার উদ্ধার দেখি চন্দ্রধর বলি আমার আমার পুষ্প বুঝতে যাই কিনা কোথায় না গণ সাতজনের হংসরাত চলো একদিন মর্ত ধর্মে জয় শিব শম্ভ জয় শিব শম্ভ জয় মা ভবানী জয় বাজাও বাজাও তোমার মজা জয় শিব শম্ভ জয় ভোলেনাথ জয় শিব শম্ভ জয় ভোলেনাথ জয় কে কে মা কে তুমি আমি এক বৃদ্ধ রাঙ্গনী অসময় এসে ভিক্ষাং দেহি মানে ভিক্ষের কারণে ফিরে দাঁড়ালে কে তুমি তুমি তোমার আত্মপরিচয় আমি হলো বয়স্ক মানুষ এসেছি আমি ভিক্ষের জন্য আমায় ভিক্ষি দাও বাচ্চা মা আমি নিয়ে চাইছি আমার বরিষ্ঠ লক্ষ্মী ধরে আমার কাছে কোনো ভিক্ষে নেই ভিক্ষে যদি দিতে হয় ছুটে যাও চম্পানি রাজপ্রাসাদে রয়েছে আমার মহারানী সানিকাও দুই হস্ত ভরে ভিক্ষে তুলে দেবে শোনো বাচ্চা আমি যতদিনে পৌঁছতে পারবো না বাচ্চা যদি ভিক্ষি দিতে হয় এই প্রতিমাসে আমায় ভিক্ষে দাও কি এমন ভিক্ষে দেবো আমি আমার কাছে কোনো ভিক্ষে নেই কি ভিক্ষে দেবো তোমায় আমি তোমার কাছে অন্য ধরনের ভিক্ষে চাইনি বাচ্চা তাহলে কি চাও আমি চাই একটি পুষ্প ভিক্ষি বাচ্চা পুষ্প কি বলে ব্রাহ্মণী কি বলে নাকি পুষ্প ভিক্ষে চায় যদি সে ব্রাহ্মণী হতো তাহলে অর্থ ভিক্ষে চাইতো সেই অন্ন ভিক্ষে চাইতো সেই পুষ্প ভিক্ষে আমি পরীক্ষা করে নেব সত্যই যদি সেই বৃদ্ধা ব্রাহ্মণী থাকে গণ্ডি অতিক্রম করে আসবে আমার কাছে আর যদি কোনো মায়াবিনী থাকে গণ্ডি অতিক্রম করে আসতে পারবে আমার কাছে মাগো ভিক্ষে আমি তোমার দিতে পারি কিন্তু সত্য রয়েছে সত্য তা বলি বাচ্চা কি আমার সত্য রয়েছে আমার হস্ত রয়েছে আমার বিমাতার দেওয়া হেতাল দোষটি দিয়ে পথ মাঝে গন্ডি এঁকে দেবো গন্ডি অতিক্রম করে আসলে আমি তোমায় ভিক্ষে দেবো বেশ বাচ্চা আমি প্রস্তুত এই নাও জয় শিব শম্ভ জয় শিব শম্ভ জয় শিব শম্ভ
দাও বাচ্চা আমার ভিক্ষে, আমি ভিক্ষে ছেড়ে বাড়িয়ে দিলাম, তুই হস্ত বলে আমার ভিক্ষে দাও বাচ্চা। এই নাও ভিক্ষে। সে কি? আমি তাহলে বন্দি বা হতে পারছি না কেন? না না, আমি আমার চেষ্টা করি না কেন? দাও বাচ্চা আমার ভিক্ষে। যদি ভিক্ষে দিতে হয় গন্ডি নেই পারে সে আমার ভিক্ষে দাও। পূর্বে আমি তোমায় বলেছি যদি তোমায় ভিক্ষে দিতে হয় গণ্ডি অতিক্রম করে এসে ভিক্ষে দিতে হবে, নচেত আমি তোমায় ভিক্ষে দিতে পারবো না। হে একটা হাসে অনে অন্য কেউ নয় চা। হে তুমি সেই বিনন্দিনী হে বিনন্দিনী পাতাল বাসিনী আগের জননী ত্রিনয়নী মানুষ বাঁচা। চন্দ্রধর আমি যে একটি পুষ্পের আলাই তো তাই চাও একটি পুষ্প দাও আমার আনা চরণে হইবে তোমার মঙ্গল। কি আমার সম্মুখে না চাই না তোর মুখমানি দর্শন করতে। না আমি মরিয়া যাই বড় সাতাল এই চন্দ্রধর ধরিয়া মাঝারে এবার তোমায় জমালায় তোমার হস্তের বিষঙ্কল্পের মানুষ না কি মুষ্ট বাষ্প জল। কখনো নয় কালি কখনো নয় সেই স্বপ্ন সেই আশা সেই আকাঙ্ক্ষ এই চন্দ্রধর তোমার এখনো সময় রয়েছে। তোমার পুত্র যাচ্ছ বিবাহ দিনে উজানি না করে এই শুভ দিনে শুভ আগুনে শুভ পরিণয়ে যদি মনুষ্য শরীরে কুচে দাও চান হবে তোমার মঙ্গল চান, হবে তোমার পুত্র লক্ষ্মীর বাড়ি মঙ্গল। মঙ্গল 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 কি আমার মঙ্গল হবে করে এই চান হবে চিন্তার কিছু করো করি আমি যত তোমার ক্ষয়ক্ষতি করেছি আমি আমি সবটুকু ফিরিয়ে দেবো। ফিরিয়ে দিবি আর না দ্রব্য ফিরিয়ে দিবি তুমি ফিরে যা ফিরিয়ে দিবি বল মিত্র শান্তি ফিরিয়ে দেবো ফিরিয়ে দিবি অক্ষর ভগবান ফিরিয়ে দেবো যা ফিরিয়ে দিবি তুই সেই আমার এক এক করে সাই পুত্র। ফিরিয়ে দেবো। কি বলে এসব আপনার এই চক্ষু কান তবু তোমার নাহি জ্ঞান তারা পুত্র বাঁচাবে কি করে? সর্বপ্রথম তো চক্ষু ফিরিয়ে নিয়ে না হ্যাঁ পারবি আগে তুই তোর চক্ষু ফিরিয়ে নিয়ে আসতে তাহলে কি করে বড় পুত্র দিবাচ্ছিস আমার আমি পারবো চা এই অসম্ভব আমি সম্ভব করতে পারবো। তুমি শুধু একবার মনুষ্য বুঝে দাও চা। দেব না তোর রান্না সারে বুঝ বলে বেরিয়ে যাও চলে যাও। ওরে ভিক্ষার কারণে আসে ওরে ভিক্ষা পেলে হব খুশি কি ওরে ও বলে হা ওরে ভিক্ষার কারণে আসে ভিক্ষা পেলে হব খুশি ওরে ও বলে হা। বুঝে দাও বলি ভিক্ষার কারণে আসে ভিক্ষা পেলে হব খুশি ওরে ও বলে হা। সাদা ঘর করো মত পূজা কি ওরে
না বুঝিব আমি ওরে আরে ও শুনবে বেটি আমার মনে তোকে না বুঝিব আমি ওরে আরে ও যদি হবে কখন নয় বলি জানি রে জীবন পড়ে আছে ভগবান মারি বহে তালের মারি আগাই বজম করি ওরে জানে মারি বহে তালের মারি আগাই বজম করি ওরে জানে বলি জানি রে কানা করব জীবন দিল ওরে ওরে যেই মানে আমার আছে বিরাটি কাটাকাটি ওরে আরে ও ওরে যেই মানে আমার আছে বিরাটি কাটাকাটি ওরে আরে ও দাদা খুশি দাও ওই সাদাবার এটা করো মানুষের পূজা বিয়োরে গানে ওরে চল্লিশে দিয়ে গেলে ও মানিল ছাতার বাড়ি ওরে আরে ও ওরে চল্লিশে দিয়ে গেলে বাড়ি ও মানিল ছাতার বাড়ি ওরে আরে ও কিছু না এই চন্দন হাট চার বেশি আমি লাগিয়েছি বাড়ি কি আরে চলে ভেসে এলাম বাড়ি উঠবার পুজো করি ওরে জানে ও আরে চলে ভেসে এলাম বাড়ি উঠবার পুজো করি ওরে জানে ও কিছু না বলে জানি রে হতে হয় সাধু ওরে জানে এই চন্দন হাট এসে সিনেমার আশা করি ভেবেছিলাম এই শুভ দিনে শুভ লগ্নে তুমি মনসার পুজো করবে পাহাড় মেরে মেচাত্তর করলে আমায় অপমান হয়েছিল অপমান তুমি শুনে রেখো চন্দন হাট প্রতিজ্ঞা করলাম আমি বীর বাসের পক্ষ থেকে তোমার পুত্রকে আমি পাঠাবই জন্মালয়ে কি তোর মস্তিষ্ক খারাপ হয়েছে মামা তোর মস্তিষ্ক বিঘ্ন ঘটেছে কি সপ্তম তাল গর্ত করে স্ফটিকের পাথর দিয়ে করিয়েছি নিশ্চিদ্র লৌহ বাসের ঘর কি করে প্রবেশ করবে তোর গুপ্ত চোখ তার জন্য তো করছেন চা হ্যাঁ দেখো সাথে কি করে তোমার পুত্র খান্দাকে রক্ষা করো অবশ্যই রক্ষা করবো অবশ্যই পারবে না ছাড় পারবে না সব চেষ্টার হারে তোমার নিষ্ফল কি করবে ও তরি দেখো রে বানিয়া চাঁদ সাদা গাছ হ্যাঁ যা ও তোরে দেখো রে বানিয়া চাঁদ সাদা গাছ তোরে দেখো রে বানিয়া চাঁদ সাদা গাছ ওরে এক দুই ছয় পুত্র
যে হইতে গেল জমানো ওরে অবশেষে গান সাইব দুর্লভ লক্ষিত ওরে দেখুরে বাণী সাদা ওরে দেখুরে বাণী সাদা দেখতে চন্দরে দেখবি রে কানি ভাত ছাড়ি দেখবি রে কানি ভাত ছাড়ি আর স্ফটিকের পাথর দিয়ে করেছি বাসের ঘর কি করে প্রবেশ করি বেতন আর স্ফটিকের পাথর দিয়ে করেছি বাসের ঘর কি করে প্রবেশ করি বেতন গুপ্ত ঘর যদি মনে করিস পাশে বাসা কক্ষে স্থায়ী বাহিয়াছ তোর নাক যদি আসে স্থল বাহিয়া ময়ূর বৈনি খাইবে ছিড়িয়া ছিড়িয়া যদি মন না প্রবেশ করে আকাশে বাহিয়া কি তোর নাক যদি আসে আকাশ বাহিয়া গরুল গরুলনি খাইবে ছিড়িয়া ছিড়িয়া এই চন্দ্রধর হ্যাঁ তুমি কাঁদিবে যাবে পুত্র ছিল কাঁদিবে তুই চন্দ্রধর তুমি পুত্র সুখে প্রস্তুত হয়ে যাও ওই কথা হ্যাঁ চন্দ্রধর হে তুমি কাঁদবে আমি হাসবো আমি কাঁদবো হ্যাঁ আমি কাঁদবো আমি হাসবো তুমি কাঁদবে আমি হাসবো তুই কাঁদবি আমি হাসবো তুমি কাঁদবে আমি হাসবো তুই কাঁদবি আমি হাসবো কাঁদবে আমি হাসবো এটাই কি তোর শেষ কথা তবে কাঁদবি কোথায় যাবি এখনো পারি কোথায় যাবে পালিয়ে গেলি পালিয়ে গেলি কানে পালিয়ে গেলি কোথায় জয় শিব শম্ভু